আজকে আমরা মিক্সার গ্রাইন্ডার রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো ঘরেই নিজেই কিভাবে গ্রাইন্ডার রিপেয়ার করতে পারেন। তো এটা হলো মিক্সার গ্রাইন্ডারের সুইচ, এটা ওভারলোড সুইচ। এটা খালি ওভারলোড হয়ে যায় যদি, তাহলে আপনি সুইচ টিপি দিয়ে ঠিক করতে পারবেন। আর এটা নতুন সুইচ লাগিয়ে দেব। সুইচটা একদম পুড়ে গেছে, 30-40 টাকা দাম হইব ভালো সুইচের দাম। এটা আপনারা কিনে নিয়ে ঘরেই লাগাইতে পারেন। যদি দোকানে রিপেয়ার করতে আনেন তাহলে মোটামুটি আপনাদের কমসে কম 200, 300, 150 টাকা বিল করে দেয় মেকানিক। এটা আমরা এখন লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাবো যে কি হয়। আমরা এখন লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে নিয়ে লাইন সাইন দিয়ে টেস্ট করে দেখব। প্রথমে আমরা মিটার দিয়ে টেস্ট করে দেখব। ভালো করে টাইট করে লাগিয়ে নেই। টাইট করে লাগিয়ে নিয়ে, এটা হলো মেন লাইনের জ্যাক তার, আর ওইটা আরেকটা, হ্যাঁ এটা হলো আপনার মোটরের তার। আমাদের ঘরে বসে নিজে 20-30 টাকার মধ্যে রিপেয়ার করতে পারবেন। তো আমরা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে প্রথমে আমরা মিটার দিয়ে চেক করে দেখব যে কোনো শর্ট আছে কি না নাই। যদি শর্ট থাকে তাহলে আমরা কারেন্ট দিব না। লাগিয়ে নিচ্ছি নাটগুলো লাগিয়ে নিয়ে আমরা মিটার দিয়ে চেক করে দেখব যে আমাদের তারগুলোতে কন্টিনিউটি আছে না নাই। লাগিয়ে নেই। এটা ঘরে আপনারা নিজে রিপেয়ার করতে পারবেন। এটা বেশিরভাগ ওভারলোড সুইচ ওভারলোড হয়ে উঠে যায়। এখন আমরা মিটার মেরে চেক করব আমাদের মিটার কন্টিনিউটি মোটে নিয়ে চেক করে দেখব। মিটারের ব্যাটারিটা দুর্বল আছে, পাল্টি করে নিতে লাগবে ব্যাটারি। বর্তমানে এটা দিয়ে চেক করে দেখছি। লাইট দিলে অফ হয়ে যায়, ব্যাটারি লো মিটারের। মিটার লাগিয়ে সুইচ দিয়ে আগে প্রথমে দেখব কন্টিনিউটি ঠিকই আছে। এখন আমরা লাইনে দিব, লাইনে দিয়ে টেস্ট করব। দেখেন এই যে আসছে, লাইন পাইছে আমাদের মিক্সি গ্রাইন্ডার ওকে হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী অন্য ভিডিও নিয়ে দেখা হবে।